আসসালামু আলাইকুম। হ্যাপিস কিচেন ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেবো দারুণ মজার একটি মজাদার রেসিপি। এটি হচ্ছে রেড সস পাস্তা। এখানে রেড সসেস পাস্তা রান্না করব। এখানে আমি সসেস নিয়েছি, নন স্পাইসি সসেস এখানে 3টি নিয়েছি কিছু মশলা এবং সস এবং টমেটো। এখানে আমি ফার্স্টে নিয়ে নিলাম পাস্তা। আপনার যে কোনো ধরনের ডিজাইনের পাস্তা ব্যবহার করতে পারেন। এখানে আমি লম্বা আকৃতি পাস্তা ব্যবহার করেছি। সাথে দিয়েছি 1/2 চা চামচ লবণ এবং দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এতে করে পাস্তাগুলো ভালোভাবে যেমন সিদ্ধ হবে, একটি অপরটি গায়ে লেগে যাবে না। এখন আমি সসটা রেডি করব। এখানে পাস্তার প্যাকেটের মধ্যে 2টি মশলা প্যাকেট ছিল, আমি সেই মশলাটিও ব্যবহার করব। এখানে আমি মশলার মধ্যে নিয়েছি চিলি ফ্লেক্স, প্যাকেট মশলা, গোলমরিচ, অরিগানো, বিট লবণ, চিনি এবং কালো গোলমরিচ। এখানে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি এবং সসেস। এগুলি একটু আমি হালকা হালকা করে ভেজে নেব এবং মশলার উপকরণগুলো দিয়ে দিলাম যেগুলি নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম ফিশ সস 1/2 চা চামচ, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ, সুইট চিলি সস 1 চা চামচ। আর মশলাগুলো নিয়েছি টেস্ট বারের উপরে আমি দিয়েছি অল্প অল্প করে, 1/2 চা চামচের থেকেও কম করে নিয়েছি। ভালোভাবে মিক্সড করে হালকা হালকা ভাজা ভাজা করে নিব। এরপর আমি আবারও 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা স্পাইসি সসটাও ব্যবহার করতে পারেন। এভাবে করে বাসায় তৈরি করে দেখবেন। এখন আমি পাস্তাটা দিয়ে দিব, দিয়ে ভালো মতো মিক্সড করে নেব। তাহলে হয়ে যাবে দারুণ মজার রেড সসেস পাস্তা। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। এই চটজলদি মজার রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এই আশাই করছি। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলের নোটিফিকেশনটি ওপেন করে রাখবেন, যাতে সহজে আপনারা পেয়ে যান নিত্য নতুন রেসিপি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।